ভিউয়ার্স, এবার কিন্তু খেপে গেলেন কলকাতার গায়ক আকাশ সেন। আপনারা জানেন মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমায় এই কলকাতার আকাশ সেন কিন্তু দুষ্ট কোকিল গানে কিন্তু তিনি গান গেয়েছেন। তো ভিউয়ার্স, এই গানের মধ্যে তার নাম না দেওয়ায় তিনি কিন্তু খেপে গেলেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো। তো লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যায়। ভিউয়ার্স, দুষ্ট কোকিল গানে কিন্তু আকাশ সেনের নাম না দেওয়ায় তিনি কিন্তু খেপে গেলেন। তো কর্ণার নাম কিন্তু দিয়েছে, তো তার নাম দেয়নি, এই কারণে তিনি খেপে গেলেন। নির্মাতা রায়হান রাফি নির্মিত সিনেমা তুফান দুষ্ট কোকিল গানটির কথা, সুর ও আংশিক ভয়েস দিয়েছেন দুই বাংলার জনপ্রিয় কণ্ঠশিল্পী সুরকার সঙ্গীত পরিচালক আকাশ সেন। কিন্তু সিনেমা এবং গানের ক্রেডিট লাইনে নেই এই গায়কের নাম। নিজের গানে নাম না থাকায় ক্ষুব্ধ আকাশ সেন। সম্প্রতি ওটিটিতে মুক্তি পেয়েছে তুফান, সেখানেই সিনেমার টাইটেল কার্ড দুষ্ট কোকিলের কণ্ঠশিল্পী হিসাবে উল্লেখ আছে শুধু দিলশাদ নাহার। কর্ণার নাম গানটির স্রষ্টা আকাশের নাম রাখা হয়নি। মূলত এ কারণেই খেপেছেন কলকাতার এই সঙ্গীত শিল্পী। 19 সেপ্টেম্বর বিষয়টি নিয়ে নিজের ফেসবুকে আকাশ লিখেছেন, তুফান সিনেমা এখন চরকি এবং হুইসেল নামক দুটি প্ল্যাটফর্মে চলছে। আর দুষ্ট কোকিল গানটা তুফান সিনেমার সর্বোচ্চ সংখ্যায় দেখা হয়েছে। কিন্তু দুটি প্ল্যাটফর্মে অ্যাপের কোনোটারই টাইটেল কার্ড, সঙ্গীত পরিচালক, গীতিকার বা গায়কের তালিকায় আমার নাম নেই। অথচ দুষ্ট কোকিল গান আমার লেখা, সুর এবং আংশিক গাওয়া। তো ভিউয়ার্স, আপনারা শুনেছেন কলকাতার গায়ক আকাশ সেন কি বলল। তো দুষ্ট কোকিল গানে কিন্তু তার নাম নেই। তো দিলশাদ নাহার কর্ণার নাম কিন্তু আছে, তার নাম দেওয়া হয়নি। তো ভিউয়ার্স, এই কারণে আকাশ সেন কিন্তু খেপে গেলেন তার নাম না থাকায়। তো ভিউয়ার্স, এই বিষয়টা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। পরের ভিডিওর জন্য সবাই অপেক্ষা করতে থাকে।